শত শত বছরের প্রাচীন ইতিহাস সমৃদ্ধ অর্থনীতি এবং উন্নত জীবনধারার এক সমৃদ্ধ নিদর্শন হল যুক্তরাজ্যের লন্ডন। বিশ্বের অন্যতম জনবহুল একটি শহর হিসেবে খ্যাত হলেও এর উন্নত জীবনধারা, শিক্ষাক্ষেত্রে অগ্রযাত্রা এবং কর্মসংস্থানের কারণে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ লন্ডন শহরের প্রতি আকৃষ্ট হয়। ইংরেজি ছড়া লন্ডন ব্রিজ ইজ ফলিং ডাউন, ফেমাস ডিটেকটিভ শার্লক হোমস বা ছোটবেলায় বারবার দেখা আমাদের সেই প্রিয় মুভি হ্যারি পটারের মায়াবী শহর হচ্ছে লন্ডন। এরকম হাজারো গল্প, ড্রামা আর সিনেমা রয়েছে যা লন্ডন আমাদেরকে স্মরণ করিয়ে দেয় প্রতি মুহূর্তে। বার্মিংহাম থেকে আজকে আমরা যাত্রা শুরু করেছি লন্ডনের উদ্দেশ্যে। ওখানে একটি বিজনেস মিটিং অ্যাটেন্ড করব, কিছু প্রমোশনাল কন্টেন্ট বানাবো, হাঁটবো রিভার থেমসের পাশ দিয়ে, রাতের বেলা ঘুরে দেখব ক্যানারি ওয়ার্ফ এবং পরদিন আপনাদেরকে নিয়ে যাব টাওয়ার ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। ট্রেন চলে এসছে, সো এখন আল্লাহর নাম নিয়ে আমরা যাত্রা শুরু করব। দেখা যাচ্ছে আমার বউয়ের মন খারাপ। তোমার মন খারাপ কেন? কারণ আমি আমার মেকআপ আইটেম সব কিছু ভুলে রেখে এসেছি। আমি বের হওয়ার সময় ভেবেছিলাম যে পাউচ ব্যাগটা, যেটাতে আমার ইয়াররিংস, নেকলেস, মেকআপ আইটেমস এভরিথিং ছিল, ওই ব্যাগটা আমার সাইড ব্যাগে ঢুকাবো, বাট তাড়াহুড়া করে বের হতে যেয়ে আমি ওই ব্যাগটাই ফেলে এসেছি। এখন তো আর বাসায় ব্যাগ করা পসিবল না, তাই স্টেশনের ভেতরেই বুটস ছিল, সেখান থেকে কয়েকটা জিনিস কিনে নিয়েছি যেগুলো না হলেই না। ওর কান্নাকাটি দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে এখন কি করব। যাই হোক, এখন তার মাথা ঠান্ডা। নাও উই রিয়েলি ক্যান স্টার্ট দ্য জার্নি। The first time. I'm so excited. আমরা চলে এসেছি লন্ডন ইউস্টন ট্রেন স্টেশনে। এখান থেকে যাত্রা শুরু করব নর্থ গ্রিনউইচের দিকে। চড়ব আন্ডারগ্রাউন্ড টিউবে, ভিক্টোরিয়া লাইন ধরে নেমে যাব গ্রিন পার্কে, সেখান থেকে জুবিলি লাইনে উঠব, পৌঁছাবো নর্থ গ্রিনউইচে। 160 বছর আগে যখন মানুষ ভূমিকম্প, মাটির নিচের পানি এবং আগুনকে ভয় পেত, তখন লন্ডন পাতাল রেল আবিষ্কার করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল। পুরো লন্ডন জুড়ে মাকড়সার জালের মতো ছড়িয়ে আছে এই আন্ডারগ্রাউন্ড লাইন, যা টিউব নামেও পরিচিত। এত উপরে উঠতেছি, তার মানে কত নিচে ছিলাম। আমার এটাতে খুব ভয় লাগতেছে, বুঝছো? আচ্ছা দাঁড়াও, আমি ভিডিও অফ করে ফেলি। অবশেষে চলে আসলাম নর্থ গ্রিনউইচ। দেখা হবে এখানে আমাদের বিজনেস পার্টনারদের সাথে। সেখান থেকে তারা নিয়ে যাবে মিটিংয়ের উদ্দেশ্যে এবং বানাবো কিছু প্রমোশনাল কন্টেন্ট। জায়গাটা অদ্ভুত সুন্দর। পাশেই দেখতে পাচ্ছেন লন্ডনের সেই ফেমাস থ্যামস নদী। You can say, "Oh, you came to my office." Yeah. Okay. Say, "Oh, you came to my office." Yes, yeah. What did you think? Get there. I think it's better if you don't walk around because it's going to be quite difficult to film. Okay. So it's after time in Bangladesh. So we really want to know what it's like there. What is it? What are people like? You know, what inspired you to get together? You know, what? Shit, something's happened. Like, yeah, I was in after spending time. Blah blah blah. Something happened when I was out there. Stop. Oh fuck! What was that?
চলো চলো বাসায় চলে যাই, মিটিং তো শেষ। বাসায় গিয়ে আবার ফ্রেশ হয়ে আবার তারপরে বের হবো। হ্যাঁ খেতে বের হয়ে তারপরে একটু ঘুরবো। ওকে, ঠিক আছে। আমরা কি টিউব দিয়ে যাব? হ্যাঁ আবার টিউব দিয়ে যাব। আমরা টিউব দিয়েই যাই, চলো। আচ্ছা দেখি কি করা যায়, চলো দেখি। বলতে যদি বেশি সময় লাগে তার থেকে ভালো টিউব দিয়ে চলে যাই, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে না। ঠিক আছে দেখি। আমরা টিউবেও যাইনি, বোল্টও ডাকিনি, কল করলাম উবার। ফাইনালি আমাদের উবারও চলে এসলো। এখন যাব এয়ারবিএনবির মাধ্যমে যে বাসা বুকিং দিয়েছিলাম সেখানে। Let's get started. Drive safely. Turn right. Then keep right. Turn left on Edmund Haley Way. Then turn left on West Parkside. পেনাল্টি টিকেট বলতে ফাইন আপনার ড্রাইভিং এর অথবা কোনো কিছু। আচ্ছা মানে এটা নিঃসন্দেহে খাবেনি নাকি? এটা কোনো ভুল নাই। আর 20 স্পিড লিমিট, গাড়ি 20 তে চালানো যায়, আচ্ছা চালানো হার্ড। আপনি তো এই অ্যাক্সেলেটারে একটু যদি চাপ দেন তাহলেও 30 তে চলে যায়। এক রাতের জন্য এখানেই আমরা স্টে করব। ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে যাব ক্যানারি ওয়ার্ফের উদ্দেশ্যে। সময় কাটাবো কিছুক্ষণ সেখানে। জায়গাটা বাসা থেকে খুব কাছেই, হেঁটে যেতে লাগবে 20 মিনিটের মতো। আমার তো টায়ার্ড লাগছে, আমি একটু ঘুমাই। না না না, একদমই আলসেমি করবা না, এখানে আমরা ঘুরতে আসছি না। হ্যাঁ তো কিন্তু ঘুম পাইলো না। না, সারাদিন পরে দেখলা বিছানাটা দেখলাম আমি। বাসায় যেয়ে তখন মন ভরে ঘুমায়ো। এখন চলো, সেটা তো কালকে যাব। কালকে যেই ঘুমায়ো। ওকে। এখন আমরা ক্যানারি ওয়ার্ফে। হ্যাঁ, এটা হচ্ছে লন্ডনের ব্যাংকারদের এলাকা। রাতের বেলা এটার ভিউটা অনেক সুন্দর। হ্যাঁ। এই যে চারপাশে একটু ঘুরিয়ে দেখাই। জেনে রাখা ভালো, ক্যানারি ওয়ার্ফকে বলা হয় লন্ডনের বিজনেস ডিস্ট্রিক্ট। পুরো বিশ্বের বাণিজ্যিক কেন্দ্র লন্ডন। এখানে আমেরিকান ডলারের কেনাবেচা আমেরিকার থেকেও বেশি হয়। যত বড় বড় ব্রিটিশ ব্যাংক আছে তার সবগুলোর বাণিজ্যিক কেন্দ্রই এখানে। আমরা তো মিটিং শেষ করে বাসায় গেলাম, তাই না? হ্যাঁ। সবচেয়ে মজার ব্যাপার সবার সাথে শেয়ার করি। আমরা মিটিং শেষ করে যখন উবার ডাকলাম, উবারে ওঠার পর দেখলাম যে যে ড্রাইভার ভাই ছিলেন উনি হচ্ছেন বাঙালি। কোইন্সিডেন্স। ওকে ফাইন, হতেই পারে। From সিলেট। ফ্রম সিলেট। তো উনি আমাদের সাথে ভালোই কথাবার্তা বললেন, নামিয়ে দিলেন সুন্দর মতন। যে একবারে হচ্ছে ঢাকার একটা ফিল হচ্ছিল, তাই না? হ্যাঁ, যে আমরা হ্যাঁ। ঢাকায় আছি এখন। কথাবার্তা হ্যাঁ। বলে মনে হচ্ছিল যে খুব পরিচিত কেউ একজন। তারপর যে এয়ারবিএনবি আমরা বুক করেছিলাম সেই অ্যাড্রেসে নামার পর আরো কোইন্সিডেন্স, যিনি দরজা খুলেছেন, দরজা খোলার পরেই দেখি একজন বাঙালি আন্টি। হ্যাঁ, ওনারাও ফ্রম সিলেট। ওনারাও লটস অফ পিপল হিয়ার ফ্রম বাংলাদেশ। হ্যাঁ, আমি মানে আমার কাছে এত ভালো লাগছে ব্যাপারটা হ্যাঁ। যে না, কেউ একজন মানে আমি ঢুকেই বাংলায় কথা বলতেছি তার সাথে, মানে কোনো ফর্মাল নাই, কোনো কিছু নাই, জাস্ট কেমনে কি করবো না করবো উনি আমাদেরকে দেখিয়ে দিলেন। আন্টি room অনেক দেখিয়ে ভালো ছিল, দিলেন। তাই না? হ্যাঁ, খুবই ভালো, খুবই ভদ্র অমায়িক একজন মানুষ। এবং বাসাটা অনেক সুন্দর। হ্যাঁ। আমরা এখন ইস্ট লন্ডনের একটি বাঙালি খাবারের দোকানে এসেছি। এখানের বিরিয়ানিটা নাকি খুব ভালো হয়। এখানের যে ভাই ছিলেন উনি সাজেস্ট করলেন। খেয়ে তাপু বলি। হ্যাঁ, খেয়ে বলো টেস্ট কেমন। বিসমিল্লাহ। মজা মোটামুটি, কাজ চলে? না, ভালোই। ভালোই। নাও একটু খাও। ওকে।
ওকে তোমারটা পরে খাই, আমার এখান থেকে একটু খাও। ওকে দাঁড়াও। মন খারাপ লাগতেছে। কি চলে বলো? যাচ্ছি না আজকে। কি বলো, আবার বলো। আমার তো মন খারাপ লাগতেছে। এখনো তো যাচ্ছি না, এখন আমরা কোথায় যাব? আমরা এখন লন্ডন ব্রিজ, হ্যাঁ, এটা আসলে টাওয়ার ব্রিজ। টাওয়ার ব্রিজে যাব, ওখানে একটু ঘোরাঘুরি করে তারপর হচ্ছে আমাদের ট্রেন, ওখান থেকে আমরা সবাই এখানে আসার পরে কি করে জানো? টাওয়ার ব্রিজের সামনে গিয়ে প্রোফাইল ফটো আপলোড দেয়। সো এই নিয়ে দুই ধরনের মানুষ আছে ইউকেতে। এক ধরনের মানুষ হচ্ছে এদেরকে কি বলবো, কাইন্ড অফ মক করে, হ্যাঁ, হ্যাঁ, যে আসতে না আসতেই টাওয়ার লন্ডন ব্রিজে টাওয়ার যে ব্রিজের পিছনে ছবি আপলোড দিয়ে পচাইতেছে না, দিল। ওই হ্যাঁ হ্যাঁ জায়গাটারে হ্যাঁ পচাইতেছে। হ্যাঁ হ্যাঁ। এই হলো একটা। আরেক ধরনের মানুষ হচ্ছে আমি আসছি এত কষ্ট করে, আমি আমার শখ ফিল আপ করবো না, আমি এসেই টাওয়ার ব্রিজে যাব। সেটাই। এখন আমরা কোন দলে পড়ি বুঝতেছি না, কারণ আমরা তো হচ্ছে 5 মান্থস হবে, আফটার 5 মান্থস হ্যাঁ, আরো আমরা বেশি যাচ্ছি। হবে। হ্যাঁ, কারণ আমি তো আসার পর। আমি তো 3 বার আসলাম, এটা নিয়ে তুমি আসলা 2 বার, বাট আমরা কখনো ওইদিকে যাইনি যাওয়া আর কি। হয়নি, হ্যাঁ, হ্যাঁ। আর তুমি তো আসছিলে লুঠন পর্যন্ত, তুমি তো সেন্ট্রাল পর্যন্ত আসোনি। আসিনি, সো হ্যাঁ। কাইন্ড অফ এটা তোমার জন্য ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম। আর আমি এর আগে যতবার মিটিং এ এসেছি, আমি শুধু ট্রেন থেকে নামলাম, মিটিং করলাম, আবার আবার ট্রেনে back। উঠলাম, আবার বাসায় চলে গেলাম, এই আর কি। সো চলো এখন একটা উবার ডাক দিই, অথবা উবার ডাক দিব না, বোল্ট ডাক দিব এখন, কারণ বোল্ট একটু চিপার মনে হচ্ছে আমার কাছে। হ্যাঁ, ঠিক আছে। ওকে, তাহলে আমরা বোল্ট নিয়ে হ্যাঁ চলো। লন্ডন ব্রিজ চলে যাই। ওকে, এই যে আমাদের বোল্ট চলে এসেছে। সো ফাইনালি আমরা টাওয়ার ব্রিজে, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ড হিসাবে না রেখে ডাইরেক্টলি টাওয়ার ব্রিজেই চলে এসেছি আর কি। চলো ব্যাগটা হাতে নাও, একটু সামনের দিকে আগাই। ওকে, আমরা ব্যাগ নিয়ে নিয়ে ঘুরতেছি। হ্যাঁ, কারণ আমরা ওই বাসা থেকে বের হয়ে গিয়েছি যে হ্যাঁ। এখান থেকে ডিরেক্টলি আমরা ট্রেন স্টেশনে যাব, তারপরে বাসায় চলে যাব। আপনারা দেখতে পাচ্ছেন টাওয়ার ব্রিজটি, আমি এখন একটু ঘুরিয়ে দেখাই চারপাশে। অনেক রোদ না আজকে? হ্যাঁ, আজকের ওয়েদারটা খুবই ভালো, হ্যাঁ, নরমালি তো ব্রিটিশ ওয়েদার একদমই অনেক ঠান্ডা লাগতেছে না, তাই না? বৃষ্টি থাকে, বাট আজকে ঠান্ডা আছে, মানে স্টিল মাইনাসে ওয়েদার, বাট কিন্তু আমাদের আর কি অনেক শরীরে রোদের এতটা- জন্য হ্যাঁ। ঠান্ডা কম লাগছে। ঠান্ডা লাগতেছে না। সো বলো এখন তুমি, তোমার টাওয়ার ব্রিজে এসে কেমন লাগছে? ভালো লাগতেছে। ইটস এ ব্রিজ, সুন্দর। হ্যাঁ, আমার ওই সিরিজটার কথা মনে হচ্ছে, বুঝছো? ওই যে দেখছিলাম Peaky না, Blinders? হ্যাঁ, পিকি ব্লাইন্ডার্সে এই ব্রিজটাকে যে ভেঙে ফেলে, মানে কাঠের হ্যাঁ, ব্রিজ হ্যাঁ, ছিল যে, তারপর যে ভেঙে ফেলে ওরা, আর কই ওইটা, So, আর কই ওইটা এটা। যেহেতু মনে করলা পিকি ব্লাইন্ডার্স এর কথা, সো চলো আমরা এই ব্রিজের হিস্ট্রি সম্বন্ধে কিছু জানি। হ্যাঁ, পৃথিবীতে অসংখ্য নান্দনিক, ব্যতিক্রমী ও বিচিত্র ব্রিজ থাকলেও লন্ডনের টাওয়ার ব্রিজের মতো খ্যাতি আর কোনো ব্রিজের নেই। এই ব্রিজটির বড় বিশেষত্ব হলো এর উপর রয়েছে বিশাল আকৃতির দুটি টাওয়ার, এবং এটি মাঝ বরাবর আলাদা হয়ে উপরের দিকে উঠে যেতে পারে, যাতে করে বড় আকারের কোনো জাহাজ এর নিচ দিয়ে চলে যেতে পারে। ব্রিজটির ইতিহাস পড়লে জানা যায় 1876 সালে প্রথম এই ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়।
আর ব্রিজটির উদ্বোধন হয় 1894 সালে। উদ্বোধন করেন তৎকালীন ইংল্যান্ডের রাজা এডওয়ার্ড IV ও রানী আলেকজান্ড্রা। ট্যামস নদীর উপর নির্মিত এই ব্রিজের দৈর্ঘ্য 244 মিটার এবং প্রস্থ 32 মিটার। প্রায় 8 বছর ধরে চলা এই নির্মাণ কাজে অংশ নেয় 432 জন শ্রমিক। আম্মুকে ফোন দিয়েছিলাম বুঝছো, আম্মুকে দেখাইলাম ভিডিও কলে। আম্মু বলছে অনেক সুন্দর, আমাকে নিয়ে যাইও। এই প্রথমবার আমার আম্মু কিছু একটা দেখা বললো যে সুন্দর, আমাকে নিয়ে যাইও। আচ্ছা, কবে নিয়ে আসবা আমি তাহলে? যে আসছি আমার আম্মুকে রেখে এত দূরে, এটাই তো বেশি। কবে নিয়ে আসবা? নিয়ে আসবো তাড়াতাড়ি, আমার আম্মুকে নিয়ে আসবো এখানে। তোমার শ্বশুরকেও নিয়ে এসো সাথে। শ্বশুরকে তো আনতেই হবে। এখান থেকে ওই ব্রিজটা দেখা যাচ্ছে, দেখলা সবটা? অনেক অনেক সুন্দর ভিউ আছে। আর এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে এখান থেকেই বেশি ভালো লাগতেছে। যখন আমি ব্রিজের উপরে ছিলাম তখন ফিল করতে পারিনি সৌন্দর্যটা। কারণ তখন তো তুমি ব্রিজের উপরে। দেখতেছি না, হ্যাঁ। এখন একদম এই যে এদিক থেকে দেখো, এদিকে এখানে দেখলা একটা জেটি। হ্যাঁ। এখান থেকে কি বোটগুলো নিয়ে ঘুরে ঘুরে নিয়ে আসে, তাই না? ওটা হ্যাঁ। উঠে করে ওইখান থেকে এখানে মনে হয় ছোট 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 কিছু বোট ছাড়ে, যে বোটটাতে উঠে পুরোটা ঘুরে দেখাবে আর কি। ওরা কিছু প্যাকেজ আছে যে কোন কোন জায়গাগুলোতে ওরা নিয়ে যাবে। আমরা উঠবো না কারণ আমাদের হাতে সময় নেই। নাকি হ্যাঁ নেত্রকোনা যাব? হ্যাঁ, কবে? আজকেই চলে যাব। আচ্ছা, আমার নেত্রকোনা আমার বাসার কাছে হ্যাঁ, একটা ব্রিজ আছে বুঝছো, ছোট। ওটা আরো বেশি সুন্দর। ওইটা আরো বেশি সুন্দর। কবে যাবে? ওইটাতে দাঁড়ালে তোমার কাছে আপন আপন ফিল হবে বুঝছো। এই এত বড় টাওয়ার। আর এটাকে দেখলে ব্রিটিশ ব্রিটিশ ফিল হয় না? এখন আমরা হেঁটে যাচ্ছি টাওয়ার অফ লন্ডনের পাশ দিয়ে। এটি মূলত বেশ কয়েকটি টাওয়ারের সমন্বয়ে গড়া একটি প্রাচীন দুর্গ। এখানে রয়েছে ভারতবর্ষ থেকে সংরক্ষিত পৃথিবীর সবচেয়ে দামি রাজমুকুট কোহিনূর, ইংল্যান্ডের সব রাজকীয় গয়না ও সম্পদের অনন্য ভাণ্ডার এটি। রানীর সব মুকুট এখানেই সুরক্ষিত হয়ে বিশাল নিরাপত্তার আবরণে রয়েছে। ঘোরাগাড়ি শেষ করে এখন স্টেশনের দিকে যাওয়ার পালা। হেঁটে যাচ্ছি আন্ডারগ্রাউন্ডের দিকে। ওখান থেকে টিউবে করে ইয়স্টন স্টেশনে চলে যাব। স্টেশনে আসার পর দেখলাম আমাদের হাতে কিছু সময় আছে, তাই স্টেশনের সামনে ফুড কোর্টগুলো ঘুরে ঘুরে দেখছিলাম কি খাওয়া যায়। কিন্তু এখান থেকে আসলে খাবার মতো কোনো কিছুই পছন্দ হলো না, তাই রাকিব স্টেশনের ভেতরে গিয়ে দেখছিল কিছু পাওয়া যায় নাকি। খাবার নিয়ে আসছো? কি আনলে? বার্গার কিং এ তো গেলাম। হ্যাঁ, বার্গার কিং এ কিছু তো বলার জন্য দেখো কাছে দুইটা র‍্যাপ, একটা হচ্ছে চিকেন ফায়ার ক্র্যাকার আর একটা ইতালিয়ান সামথিং বললো না। চলো এখন খেয়ে দেখি। একটা চিকেন আর একটা হচ্ছে ইতালিয়ান, দুইটা র‍্যাপস এর মতো আর কি। খেতে পারলেই হয়। হ্যাঁ, বসো না, চলো। না, মনে হচ্ছে ভালোই লাগবে খেতে। দাঁড়াবো না, বসলাম না। কেমন মজা? ঠিক আছে, আমারটা দাও। সুগার 1 or 2? ঠিক আমি 3টা নিয়ে আসছি।
দুইটা দিয়ে দেখবো, যদি ঠিক থাকে তো থাকলো, যদি না হয় তাহলে তিনটা দিব। সারাদিন পর কফিটা খেয়ে কি যে ভালো লাগতেছে। আজকে তো চাও খাইনি, তাই না? হ্যাঁ, বাসায় গিয়ে আমি চা বানাই দেবো। কিন্তু তোমার চা থেকে তোমার কফি বেশি আমি ভালো কফি লাগে। বানাই দিব, যাও। ঠিক আছে। স্টেশনের ভেতরে চলে এসেছি। এই ছিল আমাদের লন্ডনের ট্যুর। আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন আমাদের এই পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।